গুড মর্নিং বন্ধুগণ। তো আমার চ্যানেল ডাইরি পাপিয়াতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল হয়ে গেছে, তো আমি ঘরটা ঝাড় দিয়ে রান্নাবান্না শুরু করব। তো বিয়ের পরে তো আমাদের এই ঘর ঝাড় দেওয়া দিয়েই দিন শুরু হয়। বিয়ের আগে সেটা আলাদা ব্যাপার ছিল। সকালবেলা মার ডাকা শুনে বা বকুনি শুনে আমাদের উঠতে হতো, তারপর মুখের সামনে খাবার পেয়ে যেত। কিন্তু বিয়ের পর আর সেটা হয় না, নিজেকেই সকালবেলা উঠে নিজের খাবার করে নিতে হবে এবং বাকি সবাইদেরকে খাওয়াতে হবে। তো চলুন একটু বাইরের ওয়েদারটা দেখে আসি। দেখুন আজকে বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর। এত বৃষ্টি হচ্ছে, প্রায় 10 দিন হয়ে গেল জানেন এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এত সুন্দর ঠান্ডা ওয়েদার, দেখুন রাস্তাতেও পুরো জল জমে গিয়েছে। তো বৃষ্টি ওয়েদার, তাই জন্য আজকে ভাবলাম একটু চিকেন কষা করি। তো সেই জন্য চিকেন নিয়ে এসছে আমার হাজবেন্ড। তো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটাকে যত ভালো করে ম্যারিনেট করা হবে টেস্ট কিন্তু তত ভালো হবে। তো আমি জানি ওয়েদারটা বৃষ্টির ওয়েদার, এখন খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু আজকে আমার খিচুড়ি খাওয়ার মুড নেই, সেই জন্য আজকে আর খিচুড়ি করিনি। 2-1 দিন আগেই খিচুড়ি করেছিলাম, সেই জন্য আজকে ভাবলাম আজকে আলাদা কিছু করি, সেই জন্য আজকে চিকেন কষা করছি। তো আমি ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমরা বাঙালিরা মানেই হচ্ছে চিকেনে আমাদের আলু লাগবেই, চিকেন হোক বা বিরিয়ানি হোক, আমাদের কিন্তু আলুটা ফেভারিট। তো অনেকে এখানে আছে যারা বিহারি, বেশিরভাগ তারা কিন্তু আলু খায় না, কিন্তু আমরা তো আলু ছাড়া আমরা কি জানি না। তো আমি এখানে সবসময় বাটা মশলাই ইউজ করি, কারণ আমার গুঁড়ো মশলা অতটা পছন্দ হয় না। আর বাটা মশলার রান্না কিন্তু খেতে সত্যি খুব অসাধারণ হয় গুঁড়ো মশলার থেকে। তো যখন পরিমাণে অল্প হয় তখন বাটা মশলা ঠিক আছে, কিন্তু বেশি পরিমাণে হয়ে গেলে তখন গুঁড়ো মশলা অনেকে ইউজ করে। তো আমার এখানে যেহেতু দুজন থাকি, সেই জন্য আমি বাটা মশলাই ব্যবহার করি। তো আমার মা বলে মশলাটাকে নাকি যত ভালো করে কষানো হয় তত নাকি মাংসের টেস্ট বেড়ে যায়। তো ওই জন্য ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমার মা তো ভালো রান্না করে, কিন্তু তার থেকে বেশি ভালো আমার বাবা রান্না করে। আমার বাবার হাতের রান্না মানে অসাধারণ। আমার হাজবেন্ড যিনি, তিনি কিন্তু আমার বাবার রান্না খেতে খুবই ভালোবাসে। আমার বাবা সত্যিই খুব সুন্দর রান্না করে। বাড়ি গেলে বাবাকে গিয়ে বলি, বাবা আজকে তুমি রান্না করবে, কিন্তু বাবা যদি বাড়িতে থাকে তখন। তো আমাদের মাংস কষানো হয়ে গেছে, তা আলুটাকে দিয়ে আমি পরে ভালো করে কষিয়ে নিলাম। তো দেখুন কেমন কী সুন্দর কালার এসছে। এবার আপনাদেরকে একটা ভাজা মশলা দেখাচ্ছি, যেটা মাংসতে দিলে মাংসর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি, যে এই মশলাটা দিলে কিন্তু মাংসর টেস্ট সত্যি অসাধারণ হয়। আপনাদের চিকেন মশলা বা অন্য কোনো মশলা ব্যবহার করতে লাগবে না। একবার এই মশলাটা আপনারা বানিয়ে দেখে নেবেন আর মাংসটা দিয়ে দেখবেন, যদি ভালো না লাগে তবে কিন্তু জানাবেন আমাকে, বা ভালো লাগলেও আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এখানে জিরে, ধনে আর গোটা গরম মশলাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি, বা এটাকে আমি ভালো করে বেটে নেব। তো এই মশলাটা দিলে সত্যি অসাধারণ লাগে। তো এবার আমি মশলাটাকে দিয়ে ভালো করে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো আমার হাজবেন্ডও এই মশলাটা দিলে সত্যি মাংসটার টেস্ট ভালো লাগে বলে, আর আমারও ভালো লাগে। তো আজকে আমার দুপুরবেলায় রান্না হয়ে গেছে। আরও বিভিন্ন সবজি করেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখালাম না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে। তো চলুন একটু বাইরেটা আপনাদেরকে দেখিয়ে দিন। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি দাঁড়িয়ে আছে, তো মালগাড়ি আসবে, সেই জন্য ওখানে মালগাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছে গাড়িগুলোকে। আর এই যে ইয়ার্ড দেখতে পাচ্ছেন, এটা অনেক বড়, এটা হচ্ছে শেষ প্রান্তে একদম লাস্টের দিকে। এখানে লেবাররা সব, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা পুকুর দেখা যাচ্ছে, ওখানে সমস্ত লেবাররা স্নান করে যখন মাল নামানো হয়ে যায়। তো অনেক গ্রামের থেকে, অনেক দূর থেকে লেবাররা এখানে আসে মাল নামানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে জলপাই গাছ। আগে যারা পাশের কোয়ার্টারে থাকতো তারা লাগিয়েছিল, এবার প্রচুর ফুল হয়েছে। আগেরবারও জানেন তো অনেক হয়েছিল জলপাই। আজকের ভ্লগটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।